ওই রাস্তা উঠবে না, রাস্তা উঠবে, গাড়ি উঠবে, টিকিট উঠবে না হলো। আকাশ একদম আকাশ নিতে পারবো না, রাস্তা নাও। আরে বাবা এইভাবে নাও ভিডিও, সবার দিকে দেখো। আচ্ছা 12 একেবারে এখনো 12 না, আমরা সবার খেলবো, আমরা সবার খেলবো। কি বলবো ট্যাক নিও। আরে বাবা এরকম কি ধরো না কেন? হ্যাঁ এইদিকে দিয়ে ঘোরাও না কেন? ওই পাশে ঘোরাও, ওই পাশে ঘোরাও, ওই পাশে ঘোরাও। আরে বাবা ওই পাশে ঘোরাও, পারো না নাকি? এই কি টিপ কই নোট আসছে, কিনারে বল বলি সব ভাড়া মারা সব। এই এত ঘুরাচ্ছে না, লোকজন দেখতে কিনা? ওই এই ভাই ব্যাট ডিশ নি क्या था? আবু বয় আমার জ্ঞানিত মন থাকে না বলো, মোবাইলে কথা মনে কিছু কি অন্ধকার হয়ে গেছে। পরিষ্কার হতে কি মাঠেই তো ভাবতেছি।
খালিদ কই ভাষণ দে খালি ভাষণ দে ও ভাই বক্তব্য দিতে হবে বক্তব্য দিতে ভাইরা আমার ভাইরা আমার জয় বাংলা টাটা টাটা এই কালারে টাটা জাপানি সব ভুলে যাও আমি ভালো দেব আমি প্রতিবার হিসাবে বলছি ছাত্রর করোনার অবস্থা এ বাড়ি চল ভাই তারপরে ভালো লাগছে এই যে সাতক্ষীরায় হসপিটালে ভর্তি করছে না করোনা হইছে তাই আমার গাইগড় মামা ওরের বারে উঠে বলা তো দেখি না যাওয়া আমার গাইগড় মামা দেখি না যাওয়া এক পলকে ওটা দাঁড়াইছে কিন্তু এখানকার ছেলেরা খেললো না ভালোই তো ভাই ছিল অন্ধকারে বাকি ভাষণ এ কই যাই কই দে আমি ভাষণ একবার বাড়ি বাড়ি খেলতে পারলো না এই ভাই বাড়ি চল ভাই দৌড়ে কর মনে হলো ভাই সোনার ছেলেরা ক্রিকেট খেলতে পারলো না মনে দি এসি এসি ভাব